তুই চলে আসতে পারে? আরে তোর না সাগর হইতে বসে তোর ঘরে। তুমি আর সাগর হইতে বসিয়ে তো আছো একটু সাউন্ড আমি নিজেকে রাখলাম না তারপর শাড়ি নিতে নিজেকে জায়গা কুকুরটা দাও ঠেকেছে সত্যি করে করছিস না তোর মার মতো মিথ্যা কথা করছিস? দেখি আমি কি তোমার মতো মিথ্যা কথা করছি? দেখো ছেলে কয় কি আমি নাকি মিথ্যা কথা কই? ওর কি করে কয় দিন দেখি তোর হাতে বাগুন কে হারে বাগুনি ভূত বলতে তোমার মাকে হাতে সাথে চলে আসে হাতে চলে গেছে হাতে চলে গেছে বল খেলার জন্য আসি বল খেলার যদি আনিস না তোর মা হুকুম করেছে সেই তরকারি যখন যদি আনিস হারে না বুঝলাম আব্বা তুমি কানে রাখছো দেখো এই বউটা কিন্তু ছেলেটা চোর বানাচ্ছে বুঝলি বউটার কারণে ছেলেটা চোর হয়ে যাচ্ছে খানা খাই যাচ্ছি আমি খানা দিয়ে যাবো আরে তুই খানা খাই যাইছে খানা দিয়ে যাবো শোন ছোট কালতে খুব পাস লাগিয়েছি যেহেতু তুই বড় হয়ে গেছে খবরদার আর পাশে পাশে থাকবি না বলা এখন মুসলমানি দিল না আমার কাছে বড় আরে ভাই কি ভুলে বস ইয়ে গেল গো আর কয় কি অত বল এখন কাল চিমলি দুধ বাড়ায় আর কয় কি এই খবরদার কোথায় যাবি না না তুই যাইস না কাল দিস না কিন্তু আমি কুকুর ধরে আসা মারবো আরে গাছ এই খবরদার কুকুরের কাছে যাবি রে সারা থেকে লজ্জা নেই সেটা আবার কুকুরের কাম দিলে তাও লজ্জা হয়নি হ্যাঁ তাহলে এই ফকির সে ফকির রাত্রি আছে খবরদার যাবি না কুকুরের কাছে কালি তোমার দুইটা ধরে রাখলাম না মারবে না দেখছি কাল একবার মসজিদে দুইটা সেলাই করে নিয়েছি হ্যাঁ শালা তাই খানা খাইতে আমার হলো না যাও না শালারা করে কি করবো নাকি আমি আর সহ্য করবো কত হ্যাঁ মুরব্বীরা ঠিকই কয় মুরব্বীরা একটু বুঝে কথা কয় না জাতের মেয়ে কালো ভালো নদীর জল ঘোলা ভালো জাত খুঁজে কাঁদতে পারি লোকে বলে জোরে আসলে এমন জাতের তাড়েছি তারপরে থেকে 5 লাখ টাকা পারে রাখি হ্যাঁ কি করলি? খবরদার জাতিলি কথা কব না। সারা পেটে গেছে সেটা জানো না আমি কোন বংশের মেয়ে? আরে জানি না মানে খুব ভালো জানি তোর বাপ দেখায় তোর ভাই মাস্টার তোর ভাই দেখছে না দেখা মানে মজা ভাই পাকে গাড়ি চালবো চাই হ্যাঁ কি করবা তুমি? থানায় যাবো থানায় গিয়ে দারোগা বাবুর কাছে কবো দারোগা বাবু আমার বড় কুটুম রোজ রাত্রি 4-5 টাকা রাইফেল নিয়ে আসে আপনারা ধরে শাস্তি দেন হ্যাঁ তোমার কথা দারোগা বাবু বিশ্বাসই করবে না। তার কারণ আমার মি ভাই অবৈধ অস্ত্র সব জমা দিয়ে দিয়েছে। এই শালা নষ্ট হয়ে গেল অবৈধ অস্ত্র জমা দিয়েছে ওটা করে পাই ও কি গোবর নেতা যতই গোবর নেতা হোক হ্যাঁ সরকার কিন্তু ছেড়ে দেবে না রে কয়ে দিলাম কি তুমি আমাকে নষ্ট মেয়ে কইলি? আচ্ছা তোমার জানে কি একটু ভয়টা কি শুনি? বিয়ের আগে তো খুব কইতি তোমার চোখ গরু চকির মতো ডাগর তোমার চুল কুষ্টা ফেসুর মতো কোন গেল সেসব কথা কোন গেল? ওই পেটের গোষ্ঠী তুই তো কতিস আমার হাত না রাখি অল্টাপ বৎসরের মতো আমি নাকি কথা বলি শাহরুখ খানের মতো শোনা যায় সেসব কথা করে গেছে মনে নাই মনে নাই শালা নষ্ট গেল আমি আর সব শেষ করে দেবো কি করবা তুমি? ওরা করতে অনেক কিছু পারি তোর ভাই মস্তান বলে ভয়তে কিছু করিনি তার আগে আমি আর সব পুরো করে দিতাম সারা নষ্ট গেল তুমি যতই বকবক করো না কেন পানির মাছ কোনোদিন ছেঁচি মারা যায় না। তারপরও যদি তুমি থানায় যাও তাহলে কিন্তু তোমার ঘাড়ে মাথা থাকবি না নে। বাবারে কাঁদতে চোখের পাড়েও ফুরিয়ে গেল রে সারা নষ্ট গেল তোরা আমার আর কি করতে চাস আমি তোর সাথে পার্কের মাঠে বসে বাদাম খাতাম পিরিত করলাম তোর সাথে পিরিত করলাম তো বাদাম ভোগে করার জন্য আমি কি তোর করতে কইছি সারা নষ্ট গেল আমি তোর বিয়ে করবো সারা নষ্ট গেল মস্তান করেছি আমার সংসার করছিল তোর মস্তান ভাই একদিন রাত্রি আবার ধরে দিয়ে গেল মাঠের মধ্যে সবাই জানিয়ে কয় ঢপ করে দুটো কথা হলে বাজার শালা এই শালা আমার বোনের বিয়ে না করলে শালা তোর পিতলের এখন ভালো পায়ে করে দেবো শালা নষ্ট বেলা আমি কি তোর বিয়ে করেছি ভয়তে বলে বিয়ে করেছে ভাইয়ের বন্ধ করে গুলি জীবন ভাতা ভাতা এই বোধনে এতে জীবন ভাতা ভাতা এই বোধনে এতে জীবন ভাতা ভাতা আমার কথা
কিছুই শুনি না আর যতই ডাকি কাছে আসে না আমার কথা কিছুই শোনে না আর যতই ডাকি কাছে আসে না কথা তুই ভাষা আমার ভাষা এই ঘরে এনে জীবন ভাষা ভাষা এই ঘরে এনে জীবন ভাষা ভাষা এই ঘরে এনে জীবন ভাষা ভাষা ভাষায় কাপড় ভাঙে সবলা শুধু করে আমি কিছু বললে ঝাঁটা দিয়ে ঝাড়ে আসল শ্বশুরটিরা কিছুই নাহি মানে ওইটানি বলে গালে সবই সে তো জানে ভাষা তুই ভাষা আমার ভাষা এই ঘরে এনে জীবন ভাষা ভাষা এই ঘরে এনে জীবন ভাষা ভাষা এই ঘরে এনে জীবন ভাষা ভাষা পোশাক পরা দেখে আমি লজ্জায় মরি খাইতে পাইলে আমি এখন কি যে করি মার্কেটে যাই একা কোনো কথা নাহি শোনে শাড়ি খাইয়া ধুয়ে প্যান্টি ধুয়ে কানে কথা তুই ভাষা আমার ভাষা এই ঘরে এনে জীবন ভাষা ভাষা এই ঘরে এনে জীবন ভাষা ভাষা এই ঘরে এনে জীবন ভাষা